আজকের রেসিপি ভেন্ডি দো পেঁয়াজি। ভেন্ডিগুলোকে ধুয়ে কেটে হলুদ মাখিয়ে সামান্য ভেজে একটা পাত্রে তুলে নিন। তারপর পাত্রে তুলে রাখবেন। তারপর পেঁয়াজগুলো এইভাবে কাটবেন। পেঁয়াজগুলোকে অল্প ভেজে তুলে নেবেন একটা পাত্রে। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দেবেন 1 টিস্পুন আস্ত জিরা, থেতো করা আদা, কাঁচা লঙ্কা, রসুন, তারপর হলুদ, লবণ, জিরা, শুকনো লঙ্কা গুঁড়ো। তো মশলাগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেবেন টমেটো পেস্ট। মশলার তেল ছেড়ে দিলে তারপর জল ঢেলে দেবেন। যে ভেন্ডিগুলো ভাজা ছিল পাত্রে রাখা, ওই ভেন্ডিগুলো দিয়ে দিবেন। তারপর টমেটো কুচি, এখানে ওই যে আগে যে পাত্রেতে পেঁয়াজ রেখেছিলেন ওই পেঁয়াজগুলো দিয়ে দিবেন, ঢাকনা দিয়ে দিবেন। তারপর কিছুক্ষণ রান্না করার পর ঢাকনা তুলে গরম মশলা দিয়ে এরপর একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবেন। এই হয়ে গেল ভেন্ডি দো পেঁয়াজি।